হ্যালো বন্ধুরা, ডিজে বক্স রাউডি চ্যানেলে সকল ডিজে লাভারদের স্বাগত জানাই আবার একটা নতুন ধামাকাদার ভিডিওতে। আজকের ভিডিও হতে চলেছে পুকুরা বক্স কম্পিটিশন। বুঝতেই পারছো, ঝঙ্কার ভার্সেস রক্ষা কালিকের একটা মারাত্মক কম্পিটিশন তোমাদের কাছে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবে কে জিতলো এবং কে জিততে পারে এই কম্পিটিশনে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই একটা মারাত্মক কম্পিটিশন তুলে ধরবো। RCF ভার্সেস বাংলা বলতেই পারো বাঘ সিঙ্গেল লড়াই। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নিত্য নতুন বক্স কম্পিটিশনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটির পাশে থাকো বন্ধুরা। ঠিক আছে, ছোট ভাই মনে করে চ্যানেলটির পাশে থাকো বন্ধুরা। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক। বড়দের আমার শ্রদ্ধা ভরা প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু।